So we are going to this new topic, that one is inheritance in C++. So what does this inheritance actually means? So first of all, let us go to the next slide. So here inheritance means actually one class inherits ability of one class to inherit the property of the another class. As we inherit, as I am inheriting something from my father or from my mother. Something I am inheriting, some otherwise I may look like them or I may get some characteristics of them. Okay, so in this manner inheritance is occurring. So a new class can be created from the existing class. So what is the what are the names they are called? That the at the top one is called the base class or super class. That means first of all, if we draw it, so here is the base class, one will be the base class and below one will be the subclass, okay, or derived class, a class which is being derived. This one is class A and this one we will see the diagrams also already drawn here, but the arrow will be directed in this direction. That means it is occupying whatever is, I think I have done a factorial program here and then I am doing here also another prime program, a program of prime. So I can inherit this feature. I do not have to do again the factorial program here. Okay. So just only inheriting that, I can get this feature. Okay. So I will get this feature back. So this is called, the first one will be called the base class. This one, actually the super class, what we are calling that A is called the super class. And then the next part is the derived class. Okay, so same thing is present, this one we are doing in C++, but same concept, everything is same, only the syntax is little different. So here one, they have said that car inherits from another class automobile, science students inherits from class students. That means from student, this science students are a generalized class. There may be commerce student, there may be other engineering students that can be divided from again this science students. Okay, so in that manner it is going on. So what are the advantage of inheritance? Inheritance, what is the advantage? The inheritance advantage is like that, if my father have already a large amount of money, so then I do not have to work. Okay, এরম কোনো ব্যাপার নেই যে আমাকে কাজ করতেই হবে না, আমার বাবার অনেক পয়সা আছে তাহলে আমি, আমার এত পয়সা আছে আমার, আমি তা তাহলে যদি অত বেশি পয়সা থাকতো তাহলে আমি ঘুরে ঘুরে বেড়াতাম, ঠিক আছে, কি দরকার পড়াশুনো করানোর, আর নিজেকেও পড়াশুনো করতে হচ্ছে, সেই সবের দরকার ছিল না, সব ঘুরে ঘুরে বেড়াতাম, ঠিক আছে, তো সেটা তো সম্ভব না, কারণ অতটাও নেই বা থাকলেও আমাকে বলেছে যে কাজ করতে হবে এবং সেরকমই সবার বাড়িতেও বলে রেখেছে আমার যা আছে সেটা তুই পাবি, কিন্তু হচ্ছে কি আগে তো তুই কাজ কর। তো সেই জন্য হচ্ছে কি ব্যাপারটা হচ্ছে কি ওই কাজ, কাজ তো আমাদের করতে হবে, তো ওই প্রপার্টি যা আছে, ধরো একটা ঘরই বানানো আছে সেইটা তো আমি ইউজ করতে পারছি, তো সেটা হচ্ছে কি সেটাকেই বলা হচ্ছে রিইউজেবিলিটি অফ কোড, কোডটাকে আমরা রিইউজ করতে পারি। সাইজ অফ দ্য কোড ইজ রিডিউসড, কোডের সাইজটাও রিডিউসড হয়ে যায়, কারণ একটা কাজ যদি আমি ভেঙে ভেঙে করি, একটা পার্ট এক জায়গায় করে রাখলাম, আবার কিছুক্ষণ পরে ক্লাস বি করে আরেকটা পার্ট করে রাখলাম, এরকম পরপর কন্টিনিউ চেনে করা যেতে পারে। যেমন আমরা ইফ উই থিঙ্ক অ্যাবাউট দ্য ব্যাঙ্ক সিস্টেম, সো ইন ব্যাঙ্ক সিস্টেম বিফোর হ্যান্ড উই ডু নট হ্যাভ এনিথিং, সো কোর ব্যাঙ্কিং সিস্টেম কাম ফার্স্ট, আফটার দ্যাট হোয়াট কামস, আফটার দ্যাট এটিএম ফেসিলিটি কামস, সো অ্যাট দ্যাট টাইম ডাজ উই হ্যাভ টোটালি ক্রিয়েটেড আ নিউ সফটওয়্যার, নো, we have created only this part, new part, ATM facility has been added to it and we are reusing the other part, that means normal bank facility, banking facility, that one we are already here we are applying. So this is the thing, banking facility we are applying, banking facility are being from first, so that thing, that means if I go to bank directly, ATM facility at that time has not been started. So at the bank we can withdraw money, we can give money, we can take out money, all those things we can do. But as ATM facility has been joined, then we can get it from anywhere.
Then after that comes internet banking. So now we do not have to go to the bank also. So that is another layer. So these two things are already present, and now we are using net banking or mobile banking. Okay. তো এইরকম ভাবে একটা সফটওয়্যারকে ছোট একটা সফটওয়্যার কুচি একটা সফটওয়্যার বানালাম, সেটার থেকে তার উপরে লেয়ার দিয়ে দিয়ে যখন যখন আমার রিকোয়ারমেন্ট হলো, অ্যাট দ্যাট টাইম উই আর টেকিং দিস থিংস। ওকে, অ্যাট দিস থিং অ্যাট দ্যাট টাইম সেই ফাংশনালিটিটাকে আমি একটা ক্লাস বানালাম, আর আগের ক্লাসটাকে আমি ঢুকিয়ে নিলাম, ঢুকিয়ে নিয়ে প্রোগ্রামটাকে বড় করতে থাকলাম। আমাদের যেরকম হচ্ছে অপারেটিং সিস্টেম, দিস অপারেটিং সিস্টেম নাও আই থিঙ্ক সো উইন্ডোজ 11 ইজ অলসো আউট। So Windows 11, that does not, Windows has been started from 95. So at that time also we have seen, now we are also seeing many features has been changed, but some core features has remained same, such as folder banano, baki chu, folder er moddhe folder banachi, folder er moddhe dhukchi, ei features gulo kintu kichu alada hocche na. Ba ami jodi bhabi je kono ekta software DevC dhorlam ba Photoshop I dhorlam, তো সেগুলোর কি হচ্ছে, সেগুলোর হচ্ছে গিয়ে কোনো কিছু জিনিসটা কিন্তু একদম পুরো স্ক্র্যাচ থেকে বানানো হচ্ছে না, বাট দ্যাট ওয়ান ইজ দ্য থিং, ইট হ্যাজ বিন চেঞ্জড আ লিটল, দ্যাট মিন্স অলরেডি ইটস লুক আর বিং চেঞ্জড আইদার অর সাম ফাংশনালিটি আর অ্যাডেড। আমাদের মোবাইলে অনেক সময় কি হয় যে আপডেট আসে, অ্যান্ড্রয়েড যেটা আছে, অ্যান্ড্রয়েডের তো বিভিন্ন রকম আছে, অ্যান্ড্রয়েড 9, অ্যান্ড্রয়েড 10 এরকম কিছু আছে, তো সবার মোবাইলে আপডেট দেয় না, কিছু কিছু বলে যে অ্যান্ড্রয়েডের ফেসিলিটি ওটা যত নিউ ভার্সন বেরোবে সেগুলো আপডেট দেবে, বা নো যেগুলো ডিবাগিং করা হচ্ছে, কিছু কিছু প্রবলেমস আসছে সেগুলো আপডেট দিতে থাকে ওরা। তো তার মানে এই না যে পুরো সফটওয়্যারটাকে চেঞ্জ করে দিয়েছে, তা না, ও খালি আপডেটটাকে ওইখানে ফিক্স করেছে, ফর দ্যাট রিজন দে আর গিভিং দিস আপডেটস। ওকে, সো নাও ইট কামস টু আনাদার পার্ট, দ্যাট ওয়ান ইজ ট্রানজিটিভিটি। Size of the code is reduced, we can reduce it obviously because already something is written and we are adding, we do not have to think the basic properties, we are only thinking about the new properties. So that one is, this one is added, means this feature is added, then this feature is added, all of the features are added, and now it becomes a very big type of thing. So now B is derived from A, such as here A is there and here B is there. So B, this one is derived class. So B ta derived koreche kot theke esche, A er theke esche. C ta kot theke esche, C ta jodi B theke ashe tale amra directly o bolte pari C is directly inherited from A. Okay, so now I think so it is clear. So C er moddhe A er property o paoa jabe, tar mane amar grandfather er kichu jodi thake, keu jodi raja thakto, jodi ami bhabji যে রাজা থাকতো, তাহলে হচ্ছে গিয়ে তাহলে কিছু প্রপার্টি হয়তো বেশি পাওয়া যেত, কিন্তু ভাগ্য খারাপ সেই জন্য ওগুলো পাওয়া যাবে না, ভেবেও লাভ নেই। তো যাই হোক, তো এত খাটাখাটনি করতে হতো না। তো এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল ইনহেরিটেন্স, এখানে অ্যারোটা খালি দেওয়া নেই। তো সিঙ্গেল ইনহেরিটেন্স মিন্স দেয়ার উইল বি ওয়ান বেস ক্লাস, বেস ক্লাস যেটাকে বলা হচ্ছে সেটাকেই সুপার ক্লাসও বলা হয়, ডেরাইভ ক্লাস বা চাইল্ড ক্লাস বলা হয় বা সাব ক্লাস বলা হয়, একই জিনিসের অনেক কটা নাম আছে। তো বেস ক্লাস থেকে সিঙ্গেল ইনহেরিটেন্সে সব জিনিসগুলো টেনে টেনে ডেরাইভ ক্লাসে নিয়ে আসছে, এটা সিঙ্গেল, খালি একজনের থেকে একজনই তৈরি হয়েছে, ঠিক আছে। তো এরপরে দেখা যাক মাল্টি লেভেল ইনহেরিটেন্স, মাল্টি লেভেল ইনহেরিটেন্স মিন্স যেমন টু হুইলার্স আছে, টু হুইলার্স আবার ফোর হুইলার্সের কিছু ফিচার্স হয়তো ওর কাছে আছে, বা এটা একটু গণ্ডগোল করেছে, হয়তো এটা আমার না, অন্য জায়গা থেকেই নেওয়া, এখানে যদি আমি টু হুইলার্সও দিয়ে দিতাম, টু হুইলার্সের কিছু ফিচার উল্টো উল্টোও হতে পারে, ও কি মনে করে লিখেছে জানা নেই। সো দিস ওয়ান ইজ ফোর হুইলার্স, ইফ দিস ওয়ান ইজ ফোর হুইলার্স অ্যাট দ্যাট টাইম হোয়াট উই উইল ডু, সো উই উইল জাস্ট কনক্লুড দ্যাট দিস অটোমোবাইল ইজ ওয়ান থিং, অটোমোবাইলস মিন্স it will have some engine and all those things, there will be tire, all those things, petrol e cholte pare, diesel e cholte pare, electric e cholte pare, so these are the things, there should be a motor and these two wheelers are there and thereafter a four wheeler is also present. Okay, so in this manner it is going on, tar mane hocche ki two wheeler er kichu feature, duto chaka
সেই চাকার দুটো চাকা দুটো দুটো আরও দুটো চাকা করে দিলে তাহলে চারটে চাকা হয়ে গেল। কিন্তু কিছু ফিচার্স তো আছে, এখানেও স্পিডোমিটার থাকে, এখানেও আমরা দেখতে পারি পেট্রোলে কতটা কনজামশান হচ্ছে, এখানেও দেখতে পারি ইলেকট্রিকেও চলতে পারে। তো সবই পার্ট কার হচ্ছে অটোমোবাইলের। যেমন আমরা বলেছি যে একটা ক্লাস মানে হচ্ছে কি, প্রথমে অটোমোবাইল তো আসছে, দ্যাট ওয়ান ইজ আ জেনারেলাইজড ক্লাস, ওকে। সো আফটার দ্যাট দেয়ার ইজ দ্য টু হুইলার্স, দেন দেয়ার ইজ দ্য ফোর হুইলার্স। সো দিস ইজ দিস লেভেল ক্যান ইনক্রিজ ওয়ান বাই ওয়ান। অটোমোবাইলসের আগে ফিচার দিয়ে দিলাম যে তার মধ্যে স্টিয়ারিং বা কিছু এমন কিছু আছে যেগুলো কমন, দুটোর মধ্যেই কমন আছে। সো দিস ইজ কল্ড আ মাল্টি লেভেল টাইপ অফ ইনহেরিটেন্স। দেন উই আর কামিং টু মাল্টিপল ইনহেরিটেন্স, সাচ অ্যাজ আই হ্যাভ সেড বিফোর অলসো, দিস ফাদার অ্যান্ড মাদার ফ্রম হিম অর হার দেয়ার সন অর ডটার উইল গ্যাদার সাম ফিচার্স, অ্যাটলিস্ট কিছু না কিছু ফিচার্স থাকবে। অনেকে বলে যে দেখতে বাবার মতন কিন্তু স্বভাবটা পেয়েছিস মায়ের মতন, বা বলে মায়ের মতন দেখতে কিন্তু স্বভাব পেয়েছিস বাবার মতন, ঠিক আছে। তো সেই জন্য হচ্ছে কি, কিছু ফিচার্স অ্যাট দ্য লিস্ট সাম ফিচার্স আর দেয়ার ফ্রম বোথ অফ দেম। আমি ভাবছি এবার থেকে ভিডিও উইল বি ইন বেঙ্গলি অলসো, বিকজ অলরেডি ইংলিশ ইংলিশ থিংস আর অলরেডি প্রেজেন্ট, সো উই শুড ট্রাই টু রিচ মোর পিপল, ওকে। সো হিয়ার ইজ আনাদার হায়ার আর্কিক্যাল। হায়ার আর্কিক্যাল মিনস সাচ অ্যাজ নাও আট ইজ অনলি পিপল হ্যাভ অনলি ওয়ান বেবি অর অনলি ওয়ান চাইল্ড, সো বাট অ্যাট বিফোর হ্যান্ড ইফ উই জাস্ট সি আপওয়ার্ড, দ্যাট মিনস ইন আওয়ার ফাদার্স টাইম অর বিফোর দ্যাট, সো দে হ্যাভ মেনি ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স। তো অনেক ভাই বোন থাকতো একজনেরই, একটা একজন মানে আর কি, অনেক কটা ভাই বোন আছে, পাঁচ ছটা আছে, তো সেটাকে বলছে হায়ার আর্কিক্যাল। যেমন আগেকার দিনে যদি আমি চলে যাই রাজাদের টাইমে, তখন অনেক বেশি লোক, অনেক বেশি তাদের থাকতো, অনেক কটা হয়তো রানীও আছে, অনেক কটা হচ্ছে গিয়ে বেবিও আছে তাদের। তো সো দিস ইজ দ্য থিং, তো দ্যাট ওয়ান ইজ কল দ্য হায়ার আর্কিক্যাল ইনহেরিটেন্স। এবার ভাগ করতে বসলেই তখন ঝামেলাটা শুরু হবে, সম্পত্তি ভাগ করো তখন সমস্ত ঝামেলা শুরু হলো। আচ্ছা, হাইব্রিড ইনহেরিটেন্স মানে কি? হাইব্রিড ইনহেরিটেন্স মিনস দ্যাট টু অর মোর ফর্মস অফ ইনহেরিটেন্স যদি একসাথে থাকে তাহলে তাকে আমরা বলবো হাইব্রিড, হাইব্রিড ইনহেরিটেন্স বলা হবে। সো দ্যাট মিনস এখানে হচ্ছে গিয়ে ঠিক করে যদি আমি দেখি তাহলে হচ্ছে গিয়ে বোঝা যাবে যে আমাদের যে এই যে এস আছে আর পি আছে, তো অলরেডি দুটো, আমি যদি এটাকে অফ করি, আমি যদি এটাকে দেখতে বারণ করি, পুরোটাকে কেটে দিই, আমি যদিও ব্যাক করব, তো এটা দেখলাম না, তাহলে এটা একটা হায়ারার্কিক্যাল ইনহেরিটেন্স আছে। আবার যদি উপরেরটা, এটা কন্ট্রোল জেড করলাম, সবই সরিয়ে দিলাম, নোংরা করে দিয়েছিলাম, আবার যদি এটা দেখি নিচের পার্টটাকে রেখে দিয়ে উপরের পার্টটাকে যদি সরিয়ে দিই তাহলে ওটা দেখবো আবার মাল্টিপল ইনহেরিটেন্স আছে, ওকে। সো উই ক্যান এবল টু ডিটেক্ট দ্যাট দ্যাট টু টাইপস অফ ইনহেরিটেন্স আর প্রেজেন্ট ইয়ার উইদিন আ হাইব্রিড টাইপ অফ ইনহেরিটেন্স, ওকে। সো দিস ইজ কল্ড আ হাইব্রিড ইনহেরিটেন্স ওয়্যার ইট জাস্ট কামস, ইট কামস অনলি ওয়েন দেয়ার ইজ মেনলি টু টাইপস অফ থিংস আর প্রেজেন্ট, ওকে। So let me finish up to this.